তো দেখো আজ হোমমেড ফুডে তৈরি হবে দারুণ এক কেকের রেসিপি। না এতে ময়দা আছে, সুজি আছে, না আটা আছে, না বেকিং সোডা, না বেকিং পাউডার, না মাইক্রো ওভেন দরকার, না গ্যাস ওভেন দরকার, না স্টিমের দরকার, কিচ্ছু দরকার নেই। তো দেখো চটপট করে একটা দারুণ আমরা কেক রেসিপি কিন্তু বানাতে পারবো। কিন্তু আশ্চর্য লাগছে তো, আটা নয়, ময়দা নয়, সুজি নয়, বেকিং সোডা নয়, বেকিং পাউডার, তো কী করে কেকটা হবে? তো চলো আমরা দেখি। কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলটাকে এখনও যারা নতুন আছো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, বেল আইকন বাটনটা অবশ্যই ক্লিক করো আমার নতুন নতুন রান্নার ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ফেসবুক পেজটাকে অবশ্যই লাইক করো, আর ইনস্টাগ্রামেও তোমরা আমাকে ফলো করতে পারো। তো চলো রেসিপি শুরু করা যাক। নমস্কার, আমি আরতি নস্কর, হোমমেড ফুডে তোমাদের সবার স্বাগত জানাচ্ছি। তো আজ আমি এক দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটা হচ্ছে কেকের, বাট এমনই রেসিপি এটা, কেকটা আমি এমন কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করব যেটা খুবই অবাক জিনিস, ইনস্ট্যান্ট কেক। তো এখানে দেখো আমার কাছে সব রকম জিনিস আছে, তো আমি এগুলো তোমাদেরকে দেখাবো যে এখানে আমার কাছে কী কী আছে আর কিভাবে কেকটা আজকে তৈরি করব। তো চলো আমরা দেখে নিই যে কেক আমি কিভাবে বানাবো। আর একদম খুবই অল্প সময়ের মধ্যে ইনস্ট্যান্ট কেক একদম রেডি। তো চলো ফটাফট আমরা দেখে নিই রেসিপিটা কিভাবে করব। চলো। তো এখানে আমার কাছে আছে দুধ। এই দুধটা ফোটানোই দুধ, রুম টেম্পারেচারে ছিল, খাঁটি গরুর দুধ। আর এখানে আছে পার্লেজি বিস্কিটের প্যাকেট, আর কাস্টার্ড, আর এখানে আছে চিনি, আর ডার্ক চকলেট কম্পাউন্ড যেটা হয় সেটাকে আমি একটু কেটে টুকরো করে রেখেছি। আর এখানে আছে বারবান বিস্কিট। তো দু রকমের বিস্কিট আজকে আমি ইউজ করব, যে কোনো এক রকমের বিস্কিট দিয়েও হবে, কিন্তু আমি দু রকমের বিস্কিট আজকে ইউজ করব। আর এখানে আছে আমার কাছে চিনি, আর হচ্ছে মাখন, আর আছে ভ্যানিলা এসেন্স। তো চলো আমরা ফটাফট দেখে নিই কীভাবে করব একদম ইনস্ট্যান্ট কেক। তো আজকে এই কেকটা বানাতে আশ্চর্য ব্যাপার যে না এখানে ময়দা লাগছে, না আটা লাগছে, না সুজি লাগছে, না বেকিং সোডা, বেকিং পাউডার, না ডিম, কিছুই লাগছে না। তো এইভাবে শুধু বিস্কিট দিয়ে কেক হবে। তো চলো ফটাফট আমরা দেখে নিই যে কেকটা কীভাবে বানাবো। এখানে আমি একটা কড়া নিয়েছি, কড়া। তো এই কড়ার মধ্যে আমি দুধ দিয়ে দিচ্ছি, তো 2 কাপ দুধ আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে তোমরা কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারো বা অ্যারারুট। তো আমি এখানে কাস্টার্ড দিচ্ছি, তো এটার মধ্যেই দিয়ে দিচ্ছি। তো এটা ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড আছে, তো তোমরা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারো, বারবার বলছি। আর 1 চামচ বাটার দিয়ে দিলাম, ক্রিমি টেক্সচারটা আসবে বলে। তো যাই হোক, তো এবারে আমি সবকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে আমি এটাকে গ্যাসে বসাবো, ঠিক আছে? তো এখানে আমি
এসেন্স 1 টেবিল চামচ। যেহেতু কেক হচ্ছে, কেক তো দিতেই হবে। আর চিনি এখানে দেব, বেশি দেব না, কারণ আমি এখানে বিস্কিট ইউজ করব, তো ওই জন্য আমি চিনি বেশি দেব না। তো এখানে আমি 1 2 3 4 টেবিল চামচ আমি চিনি এখানে অ্যাড করব। এবারে চলো গ্যাসের কাছে চলে যাই আমরা। গ্যাসটাকে অন করে দিয়েছি। তো এবারে আস্তে আস্তে এটাকে ঘেটে নেব, দুধটা ফুটে আসবে আর বাটারটাও ততক্ষণ মেল্ট হয়ে যাবে। তো এটা একটা মানে গাঢ় একটা যতক্ষণ না এটা গাঢ় হবে ততক্ষণ এটা এইভাবে কনস্ট্যান্ট চালিয়ে যেতে হবে। মানে একটা ঠিক দরকার, তো আস্তে আস্তে হবে। তো দুধটা যত গরম হতে থাকবে তত এটা ঠিক হতে থাকবে। তো দেখো কতটা ঠিক হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিচ্ছি। এবার লো ফ্লেমে এটাকে কনস্ট্যান্ট 3 থেকে 4 মিনিট চালিয়ে যেতে হবে। 3 থেকে 4 মিনিট এটাকে কনস্ট্যান্ট একটু চালিয়ে যেতে হবে। একদম ছাড়লে চলবে না, ছাড়লেই কিন্তু এটা একদম লেগে যাবে। তো এটা আমার হয়ে গেছে। তো এটা হয়ে গেছে কি করে বুঝবে? এটা যখন এরকম করবে তো দেখবে একবারে পড়ছে না, আটকে আটকে পড়ছে থেমে থেমে। আর তো এইরকম দেখে বুঝে যাবে যে এটা হয়ে গেছে। যদি মনে করো যে এটা মানে ব্যাচুলার ওপর থেকে এরকম টানলে আবার এক হয়ে যাচ্ছে, তাহলে মনে করবে যে হয়নি। তো এটা হয়ে গেছে। তো এই যে দেখো থিকনেসটা কতটা মোটা হয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তো গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবারে নেক্সট প্রসেসে যাব। তো আমি এরকম একটা বক্স নিয়েছি। তো তোমরা যে কোনো টাইপের বক্স নিতে পারো। তো এবারে কেক টিন যেগুলো হয় মোল্ড, ওগুলোও নিতে পারো। তো আমি এরকম টাইপের বক্স নিয়েছি। এবারে আমরা কি করব, ফার্স্টে বিস্কিটগুলোকে আমি সাজাবো, ঠিক আছে? তো পরপর পরপর আমি চটপট করে বিস্কিটগুলোকে সাজিয়ে নিই। বিস্কিটগুলোকে এরকম উষ্ণ গরম দুধে নিয়ে হালকা খালি জাস্ট একবার ডিপ করতে হবে, বেশিক্ষণ না। বেশিক্ষণ ডিপ করলে কিন্তু নরম হয়ে যাবে। তো জাস্ট একবার করে ডিপ করতে হবে। একবার করে ডিপ করে আর ব্যাস আমরা সাজিয়ে নেব পরপর পর। তো দেখো আমি এগুলোকে ডিপ করে দুধে, হালকা উষ্ণ দুধে মানে ডিপ করে এগুলোকে সাজিয়ে নিয়েছি। তো এটা আমার সাজানো হয়ে গেছে। এবারে আমি কি করব, এই যে কর্নফ্লাওয়ার বা কাস্টার্ডের যে এটা বানিয়েছি, এটাকে আমি এবারে এর উপরে আস্তে আস্তে স্প্রেড করব বিস্কিটের উপরে, ঠিক আছে? এই যে এরকম করে নিয়ে নেব, এরকম করে দিয়ে দেব। তো দেখো আমি এটাকে এইভাবে স্প্রেড করে নিয়েছি পুরো। এবারে কি করব, আমি এর উপরে একটু চকো চিপস দিয়ে দিচ্ছি একটুখানি। একদম
অপশনাল আছে, তোমরা দিলে দিতে পারো, না দিলে না দেবে, কোনো ব্যাপার না। তো এবারে দেখো এটা খুব ভালোভাবে আমি স্প্রেড করে চকো চিপস দিয়ে দিই। এবারে এর উপরে আবার আমি এখন পার্লেজি বিস্কিট দিই। তো এই সেম প্রসেসে এটাও হালকা হালকা ডিপ করব। পার্লেজি বিস্কুট অবশ্য একটু শক্ত থাকে। ডিপ করে পরপর সাজিয়ে নেব আবার। তো আমি এখানে দুটো বিস্কিট ইউজ এই জন্য করলাম যে দুটোরই মানে স্বাদ পাওয়া যাবে। তো তোমরা চাইলে কিন্তু একটা যে কোনো একরকম বিস্কিট দিয়ে তোমরা এটা করতে পারো, কোনো ব্যাপার না। তো আমি দু রকমের বিস্কিট ইউজ করলাম আমার পছন্দর মতো। তো দেখো এটাও এইভাবে, এবারে এইভাবে এটার উপরেও এটা স্প্রেড করব। তো এটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ফ্রিজে ঠান্ডা করব, তারপরে নেক্সট প্রসেসটা দেখাবো। যে উপরে এখনও বাকি আছে, এটা তৈরি হয়নি। তো এটা ফ্রিজে আমি 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি, পরে আবার দেখাচ্ছি কি করব। এবার নেক্সট প্রসেসে এখানে আমি গরম জল নিয়েছি। তো এখানে যে চকলেটটা নিয়েছি, এটা ডার্ক কম্পাউন্ডের যে বার চকলেটগুলো আসে বড় বড়, আমি ওইটা নিয়েছি। ওটা নিয়ে এবারে আমি কি করব, এর মধ্যে এখন 1 থেকে 1 টেবিল চামচ বাটার দিয়ে দেব। তো বাটারটা আমি এই জন্য ইউজ করছি, আগের মানে প্রথমে ফার্স্টে ইউজ করেছি, এখনও ইউজ করছি, কারণ এই কেকটা ইনস্ট্যান্ট কেক হচ্ছে। তো এতে একটু বাটার দিলে কি হবে, এর একটা ক্রিমি টেক্সচারটা আসে আর কি, তো সেই জন্যই দেওয়া। তো এবারে জলটা গরম হোক, জলটা গরম হয়ে গেছে। এবারে আমি বাটিটাকে বসিয়ে দিলাম, কারণ চকলেটটাকে মেল্ট করতে হবে। আর এটা মাইক্রোওয়েভে দিলে কী হতো, তাড়াতাড়ি মেল্ট হয়ে যেত। তো মাইক্রোওয়েভে দেবো না, এতেও চট করে হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে, বেশি সময় লাগবে না। আর আমি এতেও একটু ভ্যানিলা এসেন্স দিচ্ছি 1 টেবিল চামচ। তো দেখো মেল্ট হওয়া শুরু হয়ে গেছে। তো দেখো এটা মেল্ট হয়ে গেছে। এবার আমি এটাকে এরকম দেখে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো এটাকে আমি 10 মিনিট পর ফ্রিজ থেকে বার করে নিয়েছি। তো এর ওপরে এবার আমি চকলেটটাকে স্প্রেড করে নেব। তো দেখো এটা আমি পুরো চকলেটটাকে স্প্রেড করে নিয়েছি, খুব সুন্দর একদম। এটাকে এবারে আমি আবার ফ্রিজে রেখে দেবো। তো এটাকে আবার আমি 10 থেকে 15 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো, তারপর আমি বের করে দেখাবো যে কেকটা কেমন হয়েছে। চলো 10 থেকে 15 মিনিট পর ফিরে আসবো। দেখো আমাদের ইনস্ট্যান্ট কেক একদম রেডি। তো বাইরে থেকে টেক্সচারটা দেখছো কত সুন্দর লাগছে, লেয়ারগুলো। তো দেখো কত সুন্দর কেকও আমাদের রেডি হয়ে গেছে একদম। এবার আমি এটাকে কেটে দেখাচ্ছি।
তো দেখো আমাদের ইনস্ট্যান্ট কেক রেডি। কত সুন্দর লাগছে লেয়ারটা, আর উপরে চকলেট। তো সুন্দর এরকম একদম ইনস্ট্যান্ট কেক কত সুন্দর তৈরি হয়ে গেল। না ময়দা না ময়দা, না সুজি, না আটা, না বেকিং সোডা, না বেকিং পাউডার, না কনডেন্স মিল্ক, কিচ্ছু দরকার হয়নি। তো চটপট করে একদম রেডি হয়ে গেল আমাদের ইনস্ট্যান্ট চকলেট কেক। কত সুন্দর লাগছে দেখো, এই টেক্সচারটা, লেয়ারগুলো দেখো কত সুন্দর লাগছে। তো তোমরাও চটপট এরকম বানিয়ে ফেলো ইনস্ট্যান্ট চকলেট কেক, আর দিয়ে দেখবে কত মজা পাবে আর কত সুন্দর লাগবে খেতে। একদম মানে কেকের মতো, এমনি নর্মাল কেকের মতো। আর এতে কোনো গ্যাসেরও দরকার হয়নি, গ্যাস জ্বালানোরও দরকার হয়নি, না ওভেনের দরকার হয়েছে, না মাইক্রো ওভেন, না কিছু, না না স্টিম, কিচ্ছু না। তো শুধু ফ্রিজে রেখে কেক জমে গেছে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। তো রেসিপি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। ফ্রেন্ড রিলেটিভসদের সাথে শেয়ার করো, আর আমাকে কমেন্টে জানিও যে আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো আজকের জন্য এই পর্যন্ত, আমি আবার আসবো নতুন রেসিপি নিয়ে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো অ্যান্ড সুস্থ থেকো, অ্যান্ড বাই বাই।